হ্যালো বন্ধুরা, আজকে আমি আইফোন 13 মিনি আনবক্স করব। আইফোন 13 মিনি কান্ট্রি ভেদে এটার প্রাইস ডিফারেন্ট হয়, যেমন ইউএস মার্কেটে আপনার $699, ইউকে মার্কেটে হচ্ছে আপনার £679, আর বাংলাদেশে গ্যাজেট অ্যান্ড গিয়ার দেখলাম যে আপনার 1,03,000 টাকা করে বিক্রি করতেছে। আমার এটা আইফোন 13 মিনি 128 জিবি। বেসিক্যালি আমি এর আগে আইফোন 4S, আইফোন 5S, তারপর আইফোন 7 ইউজ করছি, যেহেতু এটার আপনার সাইজটা ছোট ছিল, এবং দ্যাটস এ রিজন আই ওয়াজ ওয়েটিং ফর লং টাইম যে এরকম একটা সাইজের যদি সেট আইফোন থেকে আসে তাহলে আমি কিনবো, কারণ আইফোন 7-এর পর আইফোন 10, আইফোন 11, আইফোন 12 সবগুলো বড় বড় ছিল। সো এটা আমার একমাত্র চয়েসের কারণ হচ্ছে যে আমি যাতে আমার মোটের মধ্যে নিয়ে আমি এটাকে ব্রাউজ করতে পারি। আইফোন 13 মিনির সাথে দেখলাম, ও মা এই গড, এখন তো কিছুই দেখছি না। দেখুন, আগে তো একটা আপনার হেডফোন থাকতো, একটা অ্যাডাপ্টার থাকতো, এখন শুধু একটা জাস্ট চার্জার কেবল দিচ্ছে আমাদেরকে। ওকে, সো এনিওয়ে আপনার আইফোন 13 মিনি আনবক্স হয়ে গেছে। আমি এটাকে আপনার 8 আওয়ার্স চার্জ দিয়ে রাখবো। আর এইখানে দেখা যাচ্ছে কিছু আপনার, এটা সম্ভবত আপনার আইফোনের সিমের পিনটা এই। আর আইফোন যেহেতু এটা আপনার বাংলাদেশে এগুলো আসলে নষ্ট হলে এগুলো ঠিক করা খুবই টাফ। সো এই জন্য আমি বলবো যে আপনারা যেই আইফোন কিনেন সাথে সাথে কাভার লাগিয়ে নেবেন এবং স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন, সো দ্যাট ইট উইল লাস্ট লং। চলুন আজকে আমরা আইফোন 13 মিনি দিয়ে ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো। আমার কাছে যতটুকু এটার মনে হচ্ছে, দেখুন আমি যে হাঁটতেছি, হাঁটার জন্য যেটা শেকিং হয় ক্যামেরাটা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। এবং এইখানে দেখেন যে আমি পুরা ডিটেলসটা, মানে ওই পার্কটার পুরা ডিটেলসটা ক্যাপচার করার চেষ্টা করতেছি, এবং এক্স্যাক্টলি সেম কালারে আছে। আমি এখানে কোনো এডিটই করিনি। এবং এখানে যদি আপনি ক্যামেরা দিয়ে আপনি ব্লক করেন, দেখেন আপনি যে হাঁটতেছে, আমি যে হাঁটতেছি, এখানে কোনো শেক হচ্ছে না কিন্তু। সো আমার মনে হয় না যে এখানে আপনার যদি আইফোন 13 মিনি থাকে কোনো প্রফেশনাল ক্যামেরার দরকার আছে। এবং এই যে দেখেন, এখানে আমি দৌড়াচ্ছি, স্টাবিলাইজেশনটা দেখেন, এটার ফোকাসটা কিন্তু আমার ফেসের ওপর আছে এবং এক্স্যাক্টলি আমাকে ফোকাস করতেছে, এবং এখানে কোনো ব্লারি অথবা কোনো সমস্যা দেখতেছি না। এখানে এক পাশ থেকেই পার্কটার ডিটেলস আমি ক্যাপচার করার চেষ্টা করতেছি, এবং এখানে আবার দেখেন আমি হাঁটতেছি, কোনো শেকিং হচ্ছে না। তো আমি যেটা মনে করি যে এখানে আপনার এই আইফোন 13 মিনি যদি আপনার কাছে থাকে, আমার মনে হয় না কোনো পয়েন্ট শুট ক্যামেরা অথবা ধরেন আপনার অন্যান্য কোনো প্রফেশনাল ক্যামেরা দরকার আছে, কারণ রিয়েলি হ্যাপি উইথ দ্য ক্যামেরা।
নাইট শটটা ছিল আপনার মাইন্ড ব্লোয়িং। দেখুন আপনার এতটা ঝকঝকে, আমি এটা কখনই আশা করিনি যে একটা ফোনের ক্যামেরা দিয়ে এত সুন্দর ছবি আসবে, এত সুন্দর ভিডিও আসবে। লুক, এই যে দেখেন আপনার এই যে ধোঁয়ার মতো একটা দেখতেছেন, এইটা হচ্ছে আপনার কুয়াশা। ইভেন দ্য কুয়াশাটা আবার দেখা যাচ্ছে। জাস্ট এটা আমি মোবাইলের মাধ্যমে রাতের বেলা করছি। তো আমার মনে হয় না যে আইফোন 13 মিনি থাকলে আপনার প্রফেশনাল ক্যামেরা দরকার আছে ফর ইউর ব্লগ অর এনিথিং এলস ইউ ওয়ান্ট টু ডু।